ডলফিন মাছ বিগ মাছ দাঁড়া ধরছি দেখো দেখো চলে যাবে কোল ধরছি ধরো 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 ভাই ধরো ভাই ছেলে পেলে কত খুশি দেখো ভাই ছেলে পেলে কত খুশি ভাই ছেলে পেলে কত খুশি ভাই দেখো ভাই ছেলে পেলে কত খুশি ডলফিন মাছ বিগ মাছ দাঁড়া ধরছি ও ভাই बिग मछली बिग मछली और बिग मछली আর সবই নাই তব যা কাছ থেকে ধর बिग मछली খারা দিবি बिग কাতলা মাছ খেলা দেও না ধর উপরে তুলে লে যা যা ওই পার দেখি মাছটা ভালকে ধরু ভিডিও ধর হ্যাঁ ভাই बिग मछली কাছে দেখ ধর একটু হ্যাঁ 3 কেজি ওজনের কাতলা মাছ হ্যাঁ কাছে ভিডিও ধর এটা ছবি তুলে দে হ্যাঁ শাবি বুকের কাছে লে বুকের কাছে হইলাই না হ্যাঁ বুকের কাছে আরে ক্যাচ করে লে হ্যাঁ শাবাশ মাথা দেখাও ঠিক আছে মাথা দেখাও মাথা খানা দেখ চলে দে এটা এদিকে তাকা রাত দূরে থাকলে হবে একবার চার পাঁচ ওটি কাছে এ ভাই এই কেটা কি মাছ আছে ওকে হ্যাঁ ঠিক আছে বড় মাছ ধরতে রে উড়রে এ ধর হ্যাঁ ধরে দিন ভাই না এখন ধরিনি মাছ খুব এগুলা মাছ ডাকতে বুঝি খেলা দাও দাও তোমার ওদিকে কাছে দেখো বিশাল আছে বিশাল বড় মাছ ওই বড় মাছ আছে সামনে সবাই এদিকে আসো সবাই এদিকে আসো সবাই এদিকে আসো দেখো এ বাসের মাছ ওটি দেখো ওটি দেখো ওটি দেখো ওটি দেখো ই বড় মাছ না ধরে নি এই আমরা ধরছি রে পানি নিছে এটি আই সামনে দেখো দেখো চলে যাবে কোল ধরছি বিগ মাছলি বিগ মাছলি কাছে লে বিগ মাছ বাংলার ইলিশ মাছ ইলিশ মাছ বিগ মাছ বিগ ইলিশ মাছ বাংলার ইলিশ পান্ডারে আসো পান্ডার বিখ্যাত বিলিশ মাছ ও ভাই এটা কি ভাই এটা কি মাছ ভাই এটা কি মাছ মাছলি ওপ্পি ভাই ওপ্পি